এরকম যে দোতলা একটা বিল্ডিং থাকবে, চারটা বিল্ডিং হচ্ছে মুম্বাইয়ের মধ্যে, আর বড় প্রবলেম যে আকাশ ছুঁতে পাচ্ছি। স্বাগতম সবাইকে বিচারিকশনে, আমরা চলে এলাম আজকে আপনাদের সঙ্গে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আর আজকে আমরা অনেক লম্বা একটি ভিডিও, মানে লম্বা বিল্ডিং নিয়ে ভিডিও দেখব। আর ভিডিওর টাইটেলটি হচ্ছে লম্বা টপ 10 টলেস্ট বিল্ডিং ইন ইন্ডিয়া 2021 সালে। লম্বা মানে টলেস্ট আর কি বলবো, অনেক ফ্লোর আছে এরকম বিল্ডিং নিয়ে, মানে ইন্ডিয়া আছে এগুলো নিয়ে আসলে ভিডিওটা। ইন্ডিয়া আছে না, ইন্ডিয়াতে আছে অনেক বড় বড় বিল্ডিং, ইন্ডিয়াতে আছে বড় বড়, মানে যে মোটা মোটা বিল্ডিং বলতে চাচ্ছো, টলেস্ট। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এই ভিডিওটি নিয়েছি ইউটিউব চ্যানেল ফ্যাক্ট নাও থেকে। ওনাদের অরিজিনাল ভিডিও লিঙ্কটি আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে অরিজিনাল ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন সবাই মিলে ভিডিওটি দেখে আসি, চলুন দেখে আসি লম্বা বিল্ডিং গুলো। তো কেসে হ্যায় ভিউয়ারস, উম্মীদ করতা হুঁ আপ সব বড়িয়া হোগে। তো আজ কি ইস ভিডিও মে আপ সবি কা ওয়েলকাম হ্যায়। ইস ভিডিও মে হাম জানেঙ্গে ইন্ডিয়া কি 2021 মে টপ 10 টলেস্ট বিল্ডিংস কে বারে মে। তো ইস ভিডিও কো এন্ড তক জরুর দেখিয়েগা, সাবস্ক্রাইব করে মিস্টার কামরান চ্যানেল কো অর প্রেস করে সাথ ওয়ালে বেল আইকন কো, ताकि आपको मिल सके हैराने वाली वीडियोस की नोटिफिकेशन सबसे पहले। नंबर वन, इंडिया में जो नंबर वन पे टॉलेस्ट बिल्डिंग है वो है वर्ल्ड वन। ये बिल्डिंग मुंबई सिटी में है। इस बिल्डिंग की हाइट 442 मीटर्स और 1450 फीट है। बुर्ज खलीफा मतलब बिल्डिंग के 117 फ्लोर्स हैं और ये एक रेजिडेंशियल टाइप की बिल्डिंग है। 117 फ्लोर, 117 तला। नंबर टू, इंडिया में नंबर टू पे जो टॉलेस्ट बिल्डिंग है वो है 360 वेस्ट टावर बी। ये बिल्डिंग मुंबई सिटी में है। इस बिल्डिंग की हाइट 361 मीटर्स और 1185 फीट है। इस बिल्डिंग के 90 फ्लोर्स हैं और ये एक रेजिडेंशियल टाइप की बिल्डिंग है। इंडिया में नंबर थ्री पे जो टॉलेस्ट बिल्डिंग है वो है इम्पीरियल 3। ये बिल्डिंग अभी अंडर कंस्ट्रक्शन है और ये बिल्डिंग मुंबई सिटी में है। इस बिल्डिंग की हाइट 355 मीटर्स और 1165 फीट है। इस बिल्डिंग के 70 फ्लोर्स हैं और ये एक रेजिडेंशियल। नंबर 4, थराते घूमे घरे गोल पे जो टॉलेस्ट बिल्डिंग है वो है पैलेस रॉयल। ये बिल्डिंग अभी अंडर कंस्ट्रक्शन है और ये बिल्डिंग मुंबई सिटी में है। सभी तो देखें मुंबई सिटी है। 320 मीटर्स और 1050 फीट है। इस बिल्डिंग के 88 फ्लोर्स हैं और ये एक रेजिडेंशियल टाइप की बिल्डिंग है। रेजिडेंशियल সেটাই তো ভয়ঙ্কর ব্যাপার। অফিশিয়ালি অফিস করব চলে আসব তাড়াতাড়ি। নাম্বার 5 পে জো টলেস্ট বিল্ডিং হ্যায় ওয়ো হ্যায় নমস্তে টাওয়ার। নমস্তে, ইয়ে বিল্ডিং অভি আন্ডার কনস্ট্রাকশন হ্যায় অর ইয়ে বিল্ডিং মুম্বাই সিটি মে হ্যায়। ইস বিল্ডিং কি হাইট 310 মিটারস অর 1017 ফিট হ্যায়। ইস বিল্ডিং কে 63 ফ্লোরস হ্যায় অর ইয়ে এক হোটেল অর রিটেল টাইপ কি বিল্ডিং হ্যায়। নাম্বার 6, इंडिया में नंबर 6 पे जो टॉलेस्ट बिल्डिंग है वो है ब्राइस बज। ये बिल्डिंग नोएडा में है और इस बिल्डिंग की हाइट फाइनली हमरा उन्नो कोनो सिटी थे और 984 फीट है। এটাই মনে আমরা কনস্ট্রাকশন দেখছিলাম না, একবার একটা ভিডিও তো আমাদের রেজিডেনশিয়াল টাইপ কি বিল্ডিং है। নাম্বার 7, इंडिया में नंबर 7 पे जो टॉलेस्ट बिल्डिंग है वो है सुपरनोवा स्पाइरा नोएडा। ये बिल्डिंग नोएडा में है और इस बिल्डिंग की हाइट 300 मीटर्स और 984 फीट है। इस बिल्डिंग के 80 फ्लोर्स हैं और ये होटल और रेजिडेंशियल टाइप की बिल्डिंग है। नंबर 8, इंडिया में नंबर 8 पे जो टॉलेस्ट बिल्डिंग है वो है HBS स्काईलाइन। ये बिल्डिंग मुंबई सिटी में है
आवार मुंबई चले। इस बिल्डिंग की हाइट 300 मीटर्स और 984 फीट है। इस बिल्डिंग के 76 फ्लोर्स हैं और ये एक रेजिडेंशियल टाइप की बिल्डिंग है। नंबर 9, इंडिया में जो नंबर 9 पे टॉलेस्ट बिल्डिंग है वो है लोखंडवाला मिनर्वा। ये बिल्डिंग मुंबई सिटी में है। इस बिल्डिंग की हाइट 296.2 मीटर्स और 972 फीट है। इस बिल्डिंग के 90 फ्लोर्स हैं और ये एक रेजिडेंशियल टाइप की बिल्डिंग है। नंबर 10, इंडिया में नंबर 10 पे जो टॉलेस्ट बिल्डिंग है वो है इंडिया बुल्स स्काई सूट्स मुंबई। ये बिल्डिंग अभी अंडर कंस्ट्रक्शन है और ये बिल्डिंग मुंबई सिटी में है। इस बिल्डिंग की हाइट 291 मीटर्स और 955 फीट है। इस बिल्डिंग के 75 फ्लोर्स हैं और ये एक रेजिडेंशियल टाइप की बिल्डिंग है। তাহলে তোমার তো আসলে কোনো ফ্লোরই ভালো লাগবে না। এই ভিডিওটাতে তুমি খুব বেশি তোমার পছন্দ হবে বলে আমার মনে হয় না, কেননা না না আমার ভিডিও পছন্দ হয়নি এটা বলবো না, বাট আমার একটু হাইটে ভয় লাগে মাঝে মাঝে। কারণ হচ্ছে ঠিক আছে প্লেনে আমরা চড়ি অনেক উপর দিয়ে যাই, কিন্তু সেটা কিছুক্ষণের জন্য, বাট আমি সবসময় থাকবো এরকম একটা বিল্ডিংয়ে যেখানে মাটির সাথে আমার কোনো সংযোগ থাকবে না একবারে। মাটির সঙ্গে সংযোগ আছে, বিল্ডিংটা মাটির উপরে না, ঠিক আছে, তারপর অনেক উপরে এবং সবসময় আমাকে অত উপরে থাকতে হবে। আর ভূমিকম্পের ব্যাপারে আমার অনেক ভয় লাগে। হ্যাঁ, ভূমিকম্পের বিষয় হচ্ছে আর যখন হবে তখন কিন্তু উপরে বোঝা যাবে। এছাড়া আগ্নেয়গিরি, সরি আমি আগ্নেয়গিরি বলছি না, বাট এটা আগুন লেগে গেলে যে প্রবলেমগুলো হয় মানুষের। আসলে এত উঁচু যখন বিল্ডিং হয় তখন আসলে আমরাও দেখেছি যে যখন কোথাও অগ্নিকাণ্ড ঘটে তখন কিন্তু আগুন নিভাতে দমকল কর্মীদেরকে অনেক বেগ পেতে হয়। সেই ক্ষেত্রে আসলে উঁচু বিল্ডিংগুলো সবসময় অগ্নি প্রতিরোধক ব্যবস্থাটা খুব সতর্কভাবে হওয়া উচিত, এবং আশা করি এই বিল্ডিংগুলোতে সেই সিস্টেমগুলো অবশ্যই মানে অবশ্যই আছে আমার কাছে মনে হয়। বাট আমার তারপরেও আমার নিজের কাছে ভয় লাগে যে এত উপরে থাকবো আমি সকালবেলা। আমার কাছে মনে হয় এরকম যে দোতলা একটা বিল্ডিং থাকবে, সকালবেলা ঘুম থেকে উঠবো ঘাসের ভিতরে, হ্যাঁ ঘাসের ভিতরে একটু খালি পায়ে হাঁটাহাঁটি করবো, এরকমই ভালো। তবে যাই হোক, এখানে 10টা বিল্ডিং এর মধ্যে আমার কাছে যেটা হিসাব করে মনে হলো যে 7টা বিল্ডিং হচ্ছে মুম্বাইয়ের মধ্যে আর বাকি 3টা হচ্ছে নয়ডা সিটিতে, এবং প্রত্যেকটা বিল্ডিংই যেটা একদম লোয়েস্ট লেভেলে ফ্লোর আছে সেটা 76 ফ্লোর এবং 110 তলা পর্যন্ত আছে, 17 তলা। হ্যাঁ, তো এত উপরে থাকাটা আসলে আমার কাছেও আসলে কোনোভাবে ভালো লাগে না, মানে আমার কাছে কখনো ইচ্ছা জাগে নাই যে আমি উপরে থাকবো। আমি জানি না যারা থাকে তাদের আসলে কেমন ফিলটা হয়, কাজ করার কথা নাও হতে পারে, অনেকের ভালো লাগতে পারে এত উপরে বসবাস করার জন্য। আর সবচেয়ে বড় প্রবলেম যে আকাশ ছুতে পাচ্ছি এরকম একটা হয়তো বা মনের মধ্যে একটা এই ধরনের একটা আশা জাগে যে আমি আকাশ ছুতে পারছি এত উপরে থাকছি, হতে পারে কিছু মানুষের মনের অবস্থা। তবে যেটা হচ্ছে যে এত উপরে যখন থাকা হয় তখন এত উপরে জিনিসপত্র তো তুলতে হচ্ছে, যদিও ঠিক আছে লিফট আছে এসকেলেটর আছে, কিন্তু যখন আমরা দোতলায় কিংবা তিনতলায় থাকি একটা লিমিটেড ফ্লোর মেনটেন করা, তখন কিন্তু আসবাবপত্র নিতে কিংবা আসবাবপত্র তৈরি করতে কারোর কোনো ধরনের প্রবলেম হয় না, কিন্তু যখন উপরে হয় আমাকে নতুন নতুন আসবাবপত্র সেট আপ করা নিয়ে আসলে চিন্তা করতে হবে আমার ক্ষেত্রে। সেটাও আছে, তাছাড়া নিত্য নৈমিত্তিক যে জিনিসগুলো আমাদের লাগে, আমরা মনে হয় যে রেসিডেন্সিয়াল যেহেতু সেহেতু কথাগুলো বলছি যে এত জিনিসপত্র নিয়ে বাজার সদায় করে মানুষকে কিন্তু উপরে ওঠা অনেক সময় লক হয়ে যায়, যেমন আমি আটকে গেছিলাম, তো সেক্ষেত্রে কিছু কিছু জিনিস আসলে আমার কাছে ভয়ঙ্কর লাগে এসব উঁচু বিল্ডিং গুলোতে। হ্যাঁ,
হ্যাঁ, এটা যাদের কাছে এক্সাইটমেন্ট কাজ করে তারা অবশ্যই এই ধরনের বিল্ডিং এ থাকে, এবং তাদের জন্য আসলে এই ধরনের বিল্ডিং তৈরি হচ্ছে, কারণ কেউ যদি নাই পছন্দ করতো তাহলে নিশ্চয়ই এই ধরনের বিল্ডিং গুলো হতো তৈরি করা হতো না। হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম যে আসলে ইন্ডিয়ার টপ 10 টলেস্ট বিল্ডিং গুলো কোথায় আছে এবং সেগুলোর ফ্লোর কতটুকু গুলো এবং তার উচ্চতা কতটুকু। আর এই ভিডিওর উপর আমাদের যে রিয়েকশন সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।